গভীর বন, তার ভিতরে ছোট্ট একটি ফণি মনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা, যত সে দেখে রাগে দুঃখে মন তার রি রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুঁচলো পাতা তার, ভাবে সে। সবসময়ই কেঁদে কেঁদে আফসোস করে। ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দতে জ্বালা ধরে। হু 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 বর্ষা ফলক, খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হাই গো বনের পরি, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। জিজ্ঞেস করলো, কি হয়েছে গো আমার ছোট্ট ফণি মনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছো বনের পরি, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কি রকম পাতা চাও তুমি বলো। আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ, তথাস্তু। বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণি মনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরিওয়ালা একদল ডাকাত। হারে রে হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খাই বাড়িকে ধরি বজারে রে। মোদের সঙ্গে শক্তি থেকে বা পারে রে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণি মনসা গাছটির দিকে। আরে রে আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যারে রে। হারে রে হারে রে হারে রে হারে রে। বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমেষ মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণি মনসা গাছ। আহাহা, উহুহু, ওহোহো, আহাহা, ব্যথায় মরি, হাই গো বনের পরি, আবারও তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কি হলো গো তোমার, ছোট্ট মেয়ে? দেখো দেখো বনের পরি, চেয়ে দেখো, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না। তাহলে তুমি কি চাও? এবার তুমি আমায় কাচের পাতা দাও। কাচের পাতা? বেশ, তথাস্তু। বনপরি অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণি মনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসে দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। হু হু হু, সো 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো। শো শো হু হু, মট মট ঝন ঝন, ওলট পালট করিছে মোরা, এই তো মোদের পণ। ঝন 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 ঝন, ঝন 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 ঝন। ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণি মনসা গাছের কাঁচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। একসময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। হায় হায় বনের পরি, তোমারে আবার সরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার। কাজ ফাজ আর চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও। পরী অদৃশ্য হতেই ছোট্ট ফণি মনসার গা ভরে দেখা দিল পালঙের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ, কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ! একটা ছাগল এদিকে আসছে যে। ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাগ সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি। পেটখানা রে চাক করি সব খেয়ে গো। ও মা, কি ভয়ানক! দয়া করো, বাঁচাও আমায়। ব্যা ব্যা ব্যা, ব্যা ব্যা ব্যা, পালং পাতা, আগে তোর মুড়োই মাথা। জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেলল। অবশেষে ছাগল চলে গেল। কোথা গো বনের পরি, তোমারে আবার সরি। ঘাট হয়েছে, কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট থাকে না, তার তোমার মতোই দুর্দশা হয়। বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এইবার বলো, কি চাও? আর কিছুই চাই না বনপরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমায় আমার ওই কাটা ভরা ছুচলো পাতায় ফিরিয়ে দাও দয়া করে। সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া হাড় জিরজিরে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। বেশ, তাই হোক, তথাস্তু। দেখতে দেখতে ফণি মনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বাইনাক্কা করেনি।